হ্যাপি বার্থডে আলসিফা। ভাইয়া কেক তো নিয়ে এসেছো, আমার গিফট কোথায়? আমি তোর জন্য টেডি বিয়ার নিয়ে এসেছি, এখন জলদি জলদি কেকটা কাট। আরে টেডি বিয়ার ভাইয়া, তুমি এখানে দাঁড়াও, আমি আমার বন্ধু বান্ধবদের ডেকে নিয়ে আসি। আরে এখন আবার বন্ধু বান্ধবদের ডাকতে গেল, যাই আমি একটু বাইরে থেকে ঘুরে আসি। আরে কেক আর টেডি বিয়ার দোকানেও তো কেউ নেই, তাড়াতাড়ি এগুলো নিয়ে যাই। হাহা, ধরা পড়ে গেছিস, এগুলো নিয়ে ওইদিকে যাইতেছিস কেন? না, আমি এগুলো নিয়ে যাইতেছি না তো। আরে সালা, আমার বোনের টেডি বিয়ার কেক সবই নিয়ে যাইতেছিস, আবার বলতেছিস যে এগুলো নিয়ে যাইতেছি না। আরে তোর পিছে তো দেখ, সবাই ওকে পিটাও।